হচ্ছে তোজো বাবুর আইফোন। এক একটা খেলনা কেনার পেছনে কিন্তু এক একটা গল্প আছে, সঙ্গে সবটাই শেয়ার করবো। মানে এই দেখো অন্ধ চোখ নেই, রাস্তার সামনে ওর বাবার পা ধরে ঝুলে পড়েছে। এই গরমকালে ভাল লাগে না রে, আমার শীতকালে ভাল লাগে। জীবন নেও না মেরে তু দিওয়ানা হে পাগল হে मैंने माना है। কিনতে গিয়ে মাটিতে গড়াগড়ি খেয়েছিল, কিনতে গিয়ে মেলায় মার খেয়েছিল। গল্প আছে, হাসিরও হতে পারে, দুঃখেরও হতে পারে, সমস্তটা খেলনা দেখানোর সাথে সাথে আজকে অনেক গল্প করবো। তাই হাত ল্যাংড়া, পোত ফাটা, একদম আমার মাথায় অনেক বুদ্ধি। মা এইটা আমাকে কিনে দাও, দেখবে কেমন সলভ করে দিই। এমন করে ঘুরাইতেই থাকে, এমন করে ঘুরাইতেই থাকে, শুধু ঘুরাইতেই থাকে বেলার থেকে এত বড় বেলার পর্যন্ত। হে গাইস, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমি প্রতিমা, আর আমার চ্যানেল প্রতিমাস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ আমি তোমাদের কোনো ব্লগ ভিডিও দেবো না, সেটা অলরেডি টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো। হ্যাঁ আমি জানি কী বিষয়ে ভিডিও দিতে চলেছি, সেটাও বুঝে গেছো। আর এটা না অনেকে রিকোয়েস্ট ছিল, মানে আমি যখন শুরু থেকে ভিডিও করতাম, তোজবাবু খেলা করতো, খেলনাগুলো গোছাতাম, তখন থেকে আমার অনেক পুরনো বন্ধু, যারা হয়তো এখন আমার ভিডিও দেখেও না, এমন পুরনো বন্ধু নতুন বন্ধু অনেকে আছো, যারা সবসময় বলো দিদিভাই ওই যে ব্যাগটা আছে তোজবাবুর, ওই ব্যাগে তুমি খেলনা গোছাও, কী কী নিয়ে খেলে, সমস্তটা কিন্তু একদিন দেখাবে। কিন্তু ওইভাবে তো ভিডিওতে দেখানো হচ্ছে না, তাই আমি ভাবছি কিনা এটা নিয়ে আমি একটা ভিডিও করে ফেলি। তো আজকে আমরা দুজনেই ফ্রি আছি কি, তাই তো দুজনেই ফ্রি আছি, তো আমরা ভাবছি যে তোমাদের আজকে ওই ব্যাগটার ভিতরে কী কী আছে তোজবাবু, সেটা আমি সবসময় খেলে তোমাদের দেখার ইচ্ছা, সেটাই আমি কিন্তু দেখাবো। এর মধ্যে অনেক জিনিস আছে যেগুলো একদম ভেঙে তুলে শেষ হয়ে গেছে, মানে অপম্মা, সেগুলোও দিয়েও ওকে তো ফেলবে না, ঠিক আছে, মোটামুটি ফেলবে না, কাউকে দেবেও না, এরকম একটা ব্যাপার। তো আরও আছে, এখানেই শেষ নয়, এই যে দেখতে পাচ্ছ খাটে পুরো মেলা বসে গেছে, এগুলো সবটা তোমাদের সাথে দেখাবো কী কী আছে এবং কবে কবে কেনা হয়েছিল, কে কে কিনে দিয়েছিল, এবং এক একটা খেলনা কেনার পেছনে কিন্তু এক একটা গল্প আছে, সেগুলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। মানে কোন খেলাটা কিনতে গিয়ে মাটিতে গড়াগড়ি খেয়েছিল, কোন খেলাটা কিনতে গিয়ে মেলায় মার খেয়েছিল, সমস্ত খেলার ভিতরে একটা করে গল্প আছে, হাসিরও হতে পারে, দুঃখেরও হতে পারে, সমস্তটা সেই খেলনা দেখানোর সাথে সাথে আজকে অনেক গল্প করবো। তাই ইন্টারভিউ বেশি লম্বা হলে একদম হবে না। তো চলো লেটস স্টার্ট। তো চলো প্রথমে ওই ব্যাগ থেকে আসি, কারণ যখন 1 মাস বয়স তখন থেকে যা যত্ন করে রেখে দিয়েছি, কোনো কিছু আমাকে ফেলতে দেয় না, কাউকে দেয় না। চলো নেবেই, আর আমিও কাউকে দেবো। যাই হোক, এটা কেনা হচ্ছে তখন 70 টাকা। দেখো এটা এখনো ব্যাটারি লাগালে চলবে, মাঝে মাঝে করে আওয়াজ হয় অবশ্য। এই খেলাটা কিনেছিলাম যখন তোজবাবু 8 মাস সামথিং বয়স হবে, কালী পুজোর সময় বাসার কাছে দেখতে গেছিলাম, তখন ওখান থেকে 100 টাকা দিয়ে কিনেছিলাম। তখন কিচ্ছু বোঝে না, 8-9 মাস বয়স, শুধু আওয়াজ করে চালাতে একটা ইঞ্জিনের উপরে আওয়াজ হতো, আরও মজা নিত। তারপরে চালিয়ে চালিয়ে তার ব্যাটারি শেষ, এটা এখনো পড়ে আছে। তারপরে এটা টিয়া পাখিটার একটা চোখ নেই, একটা চোখ আছে, এটা এখনো পর্যন্ত ভালো আছে, সুস্থ, যেটা একটাই কারণ এটাকে এখন ঝুলিয়ে রাখা, এটাকে এখন ঝুলিয়ে রাখা হয়, এই কারণে এটা এখন ভালো আছে। আর যেটা কিন্তু পিছনে থাকা ওটার একটা চোখ থাকতো না, গায়ের কালারে কালার করে করে সব টিয়া পাখি থাকতো, এটা রেইনবো কালারের টিয়া পাখি। তো এটা কিনেছিলাম যখন 1 বছরের জন্মদিনে, সুন্দর একটা এটা তোর বাবা একদিন নতুন জামে গিয়েছিল, এটা দেখে
বাসনপত্র হয় খেলনা সমস্ত আরও আছে। এই যে তার গ্যাস ওভেন, এই যে চায়ের কেটেল, এই যে সিলিন্ডার, এই যে কড়াই, এই যে চা খাওয়ার কাপ, এই যে পুরো সেট ছিল, এখন অবশ্য খুঁজে পাচ্ছি না। এই যে ফ্রাই প্যান, এই যে সমস্ত সেটগুলো দিয়েছে তোজবাবুর বউ। ঘোড়ার সামনে দেবো না, যে চাকা ছিল এখানে কি ছিল একটা অ্যাপেল, এটাও 20 টাকা নিচে আসে, জানেন 20 টাকা। এই ঘোড়াটা কিনে দেওয়া হয়, অ্যাপেল ধরা ছিল, আদারওয়াইজ ঘোড়াটার কিছু পাই টাকা টাকা সব ভালো আছে, শুধু আপেলটা খেয়ে নিচ্ছে। এটাও আছে, হেভি চলে একটা গাড়ি। এই গাড়িটা ওর বার্থডে তো ছোট মাছ দিয়েছে, যেহেতু কদিন আগে বার্থডে গেল তাই জন্য গাড়িটা এখনো ভালো আছে, কিছু হয়। এই টেডিটা নিয়েও একটা গল্প আছে, রেড কালারের। এই বোতামটা কিন্তু আমি পরে সেলাই করে দিয়েছিলাম, দেখতে ভালো লাগবে তাই এটাকে না। এই টেডিটা নিয়ে একটা গল্প আছে। যখন তোজো হওয়ার পর প্রথম রথ, সেই রথের মেলায় আমরা গেছিলাম ঘুরতে, আমি, মা, আমার বোন, তোজবাবু সবাই মিলে ঘুরতে গেছিলাম। সেই রথের মেলার থেকে আমার মা তোজোকে এটা কিনে দিয়েছিল। সেটা নিয়ে তখন এত খেলতো যে হাত থেকে টেনে নিলেই কান্না, এত খেলবে এটা নিয়ে, হাত থেকে টেনে নিলেই কাঁদবে, এটাকে এত ভালোবাসতো। তারপরে কি হলো, একসময় এটার কথা বেমালুম ভুলে গেল। 6 মাস 7 মাস পর এটাকে আমি খাটের তলা থেকে উদ্ধার করেছিলাম। যাক, এখন খেলে, এটা আছে। এটা দেখো, এটা হচ্ছে একটা, বুঝতে তো পারছো, রিমোট কন্ট্রোল একটা। আর এই তার গাড়ি, এই যে গাড়িটা দেখো না, কারণ গাড়িটা আর গাড়ি নেই, একদম শেষ। এই গাড়িটা আমার দেওর বাবুর কাকাই যখন এসেছিলো পুনা থেকেই, তার আগের বার, তখন এই গাড়িটার সাথে এই রিমোট কন্ট্রোলটা এনেছিল। কদিন খুব চালিয়েছে, তখন ছোটো ছিল, ভালো চালাতে পারতো না, খুব চালিয়েছে। যখন ও চালানোর বয়স হলো, বোঝার বয়স হলো, তখন অলরেডি গাড়িটা শেষ, অ্যান্টেনাটা ছিঁড়ে ফেললো। এর পেছনটা দেখো, ব্যাটারি সব শেষ, জালনা ফালনা সব শেষ। তাও গাড়িটা ভীষণ ভালো আছে এখনও, এমনি যদি খেলনা গাড়ির মতো চলবে, আর রিমোটে আর কোনো কন্ট্রোল হবে না, বেশ পরপর করে সাজাতে হবে। এটাই অনেক কিছু শেখারও আছে খেলনাটাই, আবার খেলতেও বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এটা কদিন আগে আমরা ইকো পার্ক গেলাম, তোমরা দেখেছোই কদিন আগে। আমার যা দেওর এই খেলনাটা না নিয়ে ও বাড়ি আসবে না, তো তার জন্য এই খেলনাটাকে কিনে দেওয়া হয়েছিল। এইটুকু খেলনা তার দাম 100 টাকা নিয়েছে, ভাবতে পারছো, শুধু ইকো পার্ক বলেই এত দাম নিয়েছে। খেলনাটা যেহেতু আমরা এই 2 মাস আগে কিনেছি, ইকো পার্কে গেলাম এই কদিন আগেই, তার জন্য কিন্তু খেলাটা এখনও ভালো আছে, দেখতে পাচ্ছি। এটা নিয়েও খেলে, মাঝেই খেলে। তারপর দেখাই, দেখো একটা ট্রেন, দেখো ট্রেনটা এখনও ভালো আছে, কিন্তু আছে। এটা হচ্ছে কি দুরন্ত এক্সপ্রেস ট্রেনটা, এখনই মধ্যমগ্রামে রাসের মেলা হলো, ওখান থেকে ওকে ট্রেনটা, হ্যাঁ ওকে রেখে আমরা মেলায় গেছিলাম, সেটাই বলছো, ওকে রেখে আমরা মেলায় গিয়েছিলাম, সেখান থেকেই এইটাকে কিনে দেওয়া হয়েছে। হ্যাঁ, একটা পিগি ব্যাংক সাথে, ওই যে ডগের পিগি ব্যাংকগুলো, আর এই একটা ট্রেনটা দেখো এখনো ভালো আছে। এই ট্রেনটা তোমাদের দাদাভাই তোজোর জন্য কিনেছিল, আর আমি ওই পিগি ব্যাংকটা কিনেছিলাম। এটা এই গাড়িটা, এই গাড়িটার কাহিনীটা তোমাদেরকে তো বলেছি, আরও একবার বলছি। রিসেন্ট আমরা দীঘায় গেলাম, আমার চ্যানেল ওপেন হওয়ার পরে দীঘায় গেছিলাম। দীঘায় ঘুরতে গিয়ে এই গাড়িটা কেনা নিয়ে কি ঝামেলা। ও তো কিনবে, আর আমি বলছি না কিনিস না বাবা, এই গাড়িগুলো আমাদের এখানে অনেক কম দাম, তোকে ঘরে গিয়ে কিনে দেবো, শুনবে না, এরপর ওখান থেকেই নেবে, আর বালির ওপরে চালাবে গাড়িগুলো না, এইরকমই সেম দেখতে, বড় বড় গাড়ি দেখবে, ওই বিচের ওপর চলে, সেম এরকম ধরনের গাড়িগুলো। ওই জন্য নেবেই, ওখান থেকে নেবে। তারপরে কিনে দেওয়া হলো গাড়িটা, এত ভালো না, সে বলার মতন না, ভীষণ ভালো। তারপর যখন কিনে দেওয়া হলো, তার দাম নিয়েছিল ওখানে 200 টাকা। খুব সুন্দর গাড়িটা, তোমাদেরকে এর আগে দেখিয়েছি। এই টেডিটা বোধহয় কোথা থেকে একটা কিনা ছিল, আমার ঠিক মাথায় নেই, বেরিয়ে গেছে মাথার থেকে। আর এই টেডিটা দেখো, এবার সবটাই দেখাচ্ছি। হ্যাঁ, এই টেডিটা দেখো, এই টেডিটা তোমাদেরকে বলা হয়নি, এই যে কদিন আগে টেডি ডে গেল না, এই টেডি ডেতে কিন্তু তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে। এটা কিন্তু তোজোর টয় কালেকশনের মধ্যে পড়ে না, তো যেহেতু ও ছোটো, তাই কিন্তু এটা আলটিমেটলি ওর, যতই আমাকে দিই এটা কিন্তু ওরই থাকছে। তো এই টেডিটা কিন্তু আমার, কি কিউট। আর এই ব্যাট দেখো, দুটো ব্যাট। এই ব্যাটের কথা বলি, 20 টাকা সেম নিচে আসবে, যা নেবেন 20 টাকা, যা নেবেন 20 টাকা, ওরকম আসবে। আর নিচে যদি আমার সঙ্গে যায়, মোটামুটি আমার টুকিটাকি ঘরের কিছু কিনতে হয়, ও যাবে আর গিয়ে একটা করে খেলনা কিনবে, আর 20 টাকার খেলনা, 20 ঘন্টা গেলেই সেটা অনেক, ওর কাছে অনেক, এটা হচ্ছে কথা। তো এই একবারই কিনলো, ব্যাটটা হারিয়ে ফেলেছে, এটা সোফার নিচে ঢুকে গেছে, মনে নেই, আবার ওইটা কিনলো। ইচ্ছা করে ব্যাট দিয়ে দাম করে মানি, দেখো ব্যাটগুলো ফেপে গেছে পুরো একদম, দেখতে পাচ্ছ, দেখো ব্যাটগুলো চ্যাপটা হয়ে গেছে পুরো একদম। 20 টাকা জিনিসের কদিন যাবে বলো, তুই চুপ কর। এই তো
কচ্ছপের কাহিনীটা তো তোমরা জানো। এই কচ্ছপটা দাও 100 টাকা। সেম এই যে গাড়িটা দেখালাম, এই যে গাড়িটা, এই গাড়িটা দীঘার থেকেই কেনা হয়েছে। কিনে আমরা এবার বিচের কাছে আসছি, ওখানে বসে চাটা খাবো, এই কারণে কিনে নিয়ে আসছি। আসার পথেই রাস্তায় এবারে এইটা দেখেছে, ওর এটা চাই এরকম একটা সেম কচ্ছপ আমার ননদের বাড়িও দেখেছে, দিদি বাড়ি গিয়ে গেছিলাম তখন দেখেছে। এবার ওটা নিতে চেয়েছিলাম, বলেছিলাম তোমাকে কিনে দেবো। এবার ওটা নেবেই। আমি বলছি সবে তো একটা খেলনা কিনলি, এর মধ্যেই তুই আরেকটা নিবি। ও নেবে, তাই আমি কি করেছি, দেবো না। আমি রাগ করে বিচের দিকে একা একা হাঁটা শুরু করেছি। ওর বাবা বলছে চল, তোর মা চলে গেল, তাড়াতাড়ি চল। ও তো যাবেই না এই কচ্ছপটা নেওয়ার জন্য সবার মাঝখানে রাস্তার সামনে ওর বাবার পা ধরে ঝুলে পড়েছে। আর ওর বাবা তো মানে কি করবে, এত বলছে ও টোটো বলতে না দিলে ছাড়বোই না, মানে পা ধরে ঝুলে পড়ছে। এরকম কোথা থেকে শেখে কে জানে, যাই হোক তারপরে অবশ্যই এটা দিতে হলো, দিল, তারপরে গিয়ে পা ছাড়লো। এই যে ওর সব কাহিনীগুলো তোমাদের কাছে বলে দিচ্ছি, এখন মুখ কালো হয়ে গেছে। তুমি দুষ্টুমি করবে আমি বলবো না। এই হলো সেই কচ্ছপ। এটা গাড়ি বুঝেছ, এই যে এই গাড়িটার স্টোরি আমার মনে নেই, আর গাড়িটার কিছু বেঁচে নাই, সুতরাং এটাও ফেলবে না, তাও খেলবে। খেলার জিনিস ফেলাও যাবে না, কাউকে দেওয়াও যাবে না। আর এই দেখো একটা কিউট টেডি, দেখেছো কি কিউট। এই তোজবাবু সুনি পিপি তোজোকে দিয়েছে কদিন আগে, মনে হয় এই যে পরীক্ষা দিল, পরীক্ষার রেজাল্টের পরে গিয়ে ওকে এটা গিফট করেছে। এটা কিন্তু এরম ছিল না, এর মাথায় একটা গোলাপ ফুল গোজা ছিল, গোলাপ ফুলটা হাওয়া হয়ে গেছে। এই দেখো গোলাপ ফুলটা, দেখো একটা সাইকেল, দেখো সাইকেলটা, এই সাইকেলটার ভিতরে না এই যে খাবার ভরা ছিল, ওই যে কী বলে যে রেইনবো কালারের যে চকলেটগুলো থাকে না, সেইগুলো ভরা ছিল। দুটো চাকায়, এই চাকাও ছিল, এই চাকাও ছিল। এই সাইকেলটা যখন তোজোর বয়স ওই 1 বছর 2 মাস সময় হবে, তখন তোজোর বাবা আসার পথে, মানে চেম্বার থেকে ফেরার পথে এটা 100 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলো। তাই এটা মানে খাওয়ার জিনিসই আবার একটা শো মানে থাকবে সাজানো। এটা আমি ওকে কোনোদিন খেতে দিতাম না, যাতে মানে খেলে চাকাগুলো দেখতে ভালো লাগবে না। দেখো এটা খেয়ে নিয়েছে, এটা চাকাটার ভালো লাগছে না দেখতে, এটা খাইনি, এটা চাকাটা এখনও ভালো আছে। এইটা আমি একদম সাজিয়ে রাখি, মানে বাইক দেখেছো কত সুন্দর, বেশ ধুম একদম ধুমের মতো দেখতে। এটা এখনো ভালো লাগে। বাস এইটা তো দেখলে, এটা তো সেদিন ওই যে বাড়ি গেল মাম্মামের জন্মদিনের দিন কিনলো আমার শাশুড়ি মায়ের কাছ থেকে এইটাকে। কত সুন্দর গাড়িটা দেখো, তোমাদেরকে কাছ থেকে দেখাবো সেই সৌভাগ্য আর হলো না, তার আগেই চাকা ভেঙে ফেলেছে একটা, দেখো চাকা ভেঙে ফেলেছে, দেখেছো পছন্দ হয়েছিল গাড়িটা, কি ছোট আর কি সুন্দর চলে, চাকাগুলো দেখো কি সুন্দর, ভীষণ সুন্দর চলে গাড়িটা। কিন্তু মানে দস্যু ছেলে হলে যা হয়, একটা চাকাও জানো। এবার এখানে শেখার জিনিস কিছু বেশ, এখানে এ ফর অ্যাপেল, তারপরে এখানে দেখো সব উঠে গেছে, ইউ ফর আমব্রেলা। মানে এটা যখন বার্থডেতে গিফট দিয়েছিল একজন, ঠিক আছে। এবারে ও যখন এটা তো তখন বুঝতো না, তখন ওর 1 বছর বয়স, এগুলো নিয়ে তখন খেলতো। কিন্তু যখন এগুলো দেখে পড়বে শিখবে, যে এখনের বয়স তো, এখন কিন্তু পড়বে শিখবে, এগুলোকে রং দিয়ে দাগে এমন ভূত করে দিয়েছে যেগুলো এখন বোঝার ক্ষমতা নেই। তাই এগুলো এখন মানে স্টাডি কম, টয় হয়ে গেছে বেশি, মানে এগুলো খেলনা হয়ে গেছে, খেলে এখন এগুলো দিয়ে। এই বন্দুকটা খুব সুন্দর, মানে বন্দুক ছিল এত বড়, আর এর সঙ্গে ছোট বন্দুক ছিল, এত বড় ছিল বন্দুকটা, এখানে ভেঙে গেছে। দেখো বন্দুকটা একদম অরিজিনাল পিস্তলের মতো দেখতে, না বলে বন্দুকটা খুব সুন্দর কিন্তু। আর এখানে একদম সেট করে দিয়ে এখানে দিলে যা ছিল সামনে অ্যারো মতো ছিল, সেটা ছুটে সামনে চলে যেত। এই বন্দুকটার পাপু এনেছিল, মনে আছে তোজো? সে এনেছিল, ও তা কদিন মানে 1 সপ্তাহ মতো গেছে ওর কাছে, তারপরে ভেঙে শেষ। তো এটা এখন আছে, ফেলবে না, এরকম করে যত্ন করে রেখে দেবে। দেখো এটা একটা নৌকা, এই প্লেন ছিল, 20 টাকা দিয়ে কিনে দিয়েছিলাম আমি, এটাও 20 টাকা দিয়ে কিনে দিয়েছিলাম, নেই আবার দেখাচ্ছি গল্প করে। তারপর দেখো ভুলুকে দেখো, এর নাম হচ্ছে ভুলু, আর হচ্ছে আমাদের ভুলু। একে তোমাদের আগে কখনোই দেখাইনি, কারণ একদিন টেডি নিয়ে তোদের সঙ্গে আমার খুব ঝগড়া হয়েছিল। কারণ সব কিছু তোদের, আমার তো কিছুই নেই, সব তোদেরকেই দেয় সবাই, ওর বাবাও কিনে দেয়, সবাই ওকে কিনে দেয়। একদিন ওর সঙ্গে আমার খুব গন্ডগোল হয়েছে, তোর সব আমার কি কিছু নেই। তখন আমার দাদার সঙ্গে গন্ডগোল, তুমি শুধু ওকেই কিনে দাও, আমাকে কিনে দিতে হবে না। তখন সেই দিনকেই মানে চেম্বার থেকে ফেরার পথে এইটা আমার জন্য কিনে নিয়ে এসেছো, তাই না বাবা? তাই এটা আমার ভুলু, তাই না? অবশ্য মাঝে মাঝে তোদেরকেও দিই আমি, কারণ তোদেরকে দিয়ে শেখাই। দেখো তোজো আমার ভুলু, আমি তোমাকে দিই, তাহলে তোমার খেলা আমাকে দেবে তো মাঝে মাঝে? দেবে বলছে। এই ভুলটা হচ্ছে আমার, দেখো কি সুন্দর পিঙ্ক কালারের জামা আর হলুদ কালারের একটা কি বলে ডাংলি পরানো, আর কানগুলোতে ব্রাউন কালার, নাকটা ব্রাউন, ভীষণ কিউট। আর পর ভালোবেসে দিলে না, সেই জিনিসটা আরো বেশি কিউট হয়ে যায়। আমার ভুলুকে তোমাদের কেমন লাগে কিন্তু? ডিং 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 ডিং। আরেকটা জিনিস দেখাই, এই দেখো বাবাই, এইটা বোধহয় ওকে ও বার্থডেতে পেয়েছিল, এটা ওর মানে 3 বছরের যে বার্থডে, সেই বার্থডেতে ও এটা পেয়েছিল। দেখো এটা একটা স্টিক এখানে নেই, হাত দিতে পারছি, হাত দিতে পারতাম না, এখানে একটা কাজ ছিল, মানে যাকে বলে আর কি সাপোর্ট ছিল, সেই সাপোর্টটা মানে ও ভেঙে ফেলেছে, ওই কারণে এইটাকে এখন আমি আর ওকে খেলতে দিই না। এইটাকে এখন এই শপিজের মতো হয়ে গেছে, এটা এখন সাজিয়েই রাখি। কি খুব সুন্দর কিন্তু, ডিং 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 ডিং। চলো এবারে তোমাকে আরেকটা খুব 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 সুন্দর জিনিস দেখাই, তোমরা অনেকেই দেখে ফেলেছে অলরেডি, আর নতুন বন্ধুদেরকে দেখাই। এই দেখো একটা ডল, এই ডলটা ওই যে আমরা কদিন আগে দক্ষিণেশ্বরে গেলাম, তোমরা দেখেছো, কদিন আগে দক্ষিণেশ্বরে গেলাম না পুজো দিতে, তখন তোমাদের দাদাভাইটা গিফট করেছিল, তোমরা দেখেছো অনেকেই, এইটা কিনে দিয়েছিল এই ডলটা, অনেকেই দেখেছো তোমরা, যারা দেখোনি তাদেরকে আমি বলছি আরও একবার, এই ডলটা এটা আমাকে গিফট করেছিল। আর তোজবাবুকে গিফট করেছিল কি জানো, একটা র্যাবিট, জানো বাবাই, এই যে এই র্যাবিটটা তোজবাবুকে গিফট করেছিল, আর আমাকে এই ডলটা। তারা তো বলেছে ডলটা খুব সুন্দর হয়েছে, আর যারা নতুন তারা কিন্তু জানিও ডলটা কেমন হয়েছে, কিউট কিন্তু। দেখো হাতে কি আছে, দেখো হাতে ফিডার,
আচ্ছা ঠিক আছে রাখো। এই দেখো হাতে ফিডার আছে, চুক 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 করে খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, চুক চুক করে খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। কিউটি ডল, এমনিতে আমার বরাবরই ডল খুব ভালো লাগে, মানে পুতুল খেলতে আমি ছোটো থেকে ভীষণ ভালোবাসি, বাট বড় হওয়ার সাথে সাথে যেন সবগুলো হারিয়ে যায়। তারপর যখন আবারও নিজের মানে পছন্দের কথা বরকে জানায়, যখন কিনে দেয়, সেটা একটা আলাদা আনন্দ। দিল মেরা তু দিওয়ানা হে, পাগল হে मैंने माना है, पल पल आहे भर तो দেখো এবারে একটা হালুম হালুম ঘালুম ঘালুম। ও এটা তো দেখেছো, অনেকেই দেখেছো, পুরনো বন্ধুরা, নতুন বন্ধুরা দেখোনি। তোজো এই রিসেন্ট তোজো 4 বছরের বার্থডে হলো, তখন তোজোবাবু এটা গিফট পেয়েছিল। এটা আমি তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম, তাই বেশি আর দেখাচ্ছি না। দেখো এই যে এটা এটা এখনো ভালো আছে, কিন্তু ওই সাদা কালারটা এখন সাদা আছে, সাদা কালারটা এখনো কালো হয়নি। কেন জানো? কারণ এটা এখনো আলমারির উপরে থাকে। এটা যেদিন নিয়ে খেলবে তোজো, সেদিন এই সাদাগুলো কালো হয়ে যাবে, মানে সেদিন দেখবে বিড়ালটা কালো কুচকুচে বিড়াল, একদম হুলো বিড়ালে পরিণত হয়েছে। র্যাবিট কালেকশন দেখো, শুধু র্যাবিটগুলো দেখাই। দেখো এই যে একটা র্যাবিট, দেখো পার্পল কালার, এই যে একটা র্যাবিট পিঙ্ক কালার, এই যে একটা র্যাবিট ব্লু কালার, এই যে একটা র্যাবিট হোয়াইট কালার। মানে ও র্যাবিট লাভার, তোজো হচ্ছে র্যাবিট লাভার, মানে তোজো যেখানেই যাবে ওর একটা করে র্যাবিট লাগবে। বস না চুপ করে একটু, এই পড়ে যাস না এদিকে। তো দেখো এটা সব থেকে ছোটো। এটা যখন প্রথম একবার দীঘায় গেছিলাম, তখন এই র্যাবিটটা কিনেছিল 30 টাকা নিয়েছিল। তারপরে একবার দক্ষিণেশ্বরের কাছে এটা কিনেছিল, তখন এটা 30 টাকা নিয়েছিল। আর এই র্যাবিটটা বনগাঁয়ে শপিং করতে গেছিলাম ভাগ্নির বিয়ের সময়, তখন দেখেছিলে, তখন এইটা আমার মায়ের কাছ থেকে আবদার করে নিয়ে নিয়েছিল। এটা দামও 30 টাকা নিয়েছিল। দেখো কত বড়, 30 টাকা। আর এই পুচকি, তার দামও 30 টাকা। আর এইটা একটা বড় বড়, এইটা হচ্ছে ওর ছোটো মা ওকে গিফট করেছিল। ছোটো মা কিচ্ছু মনে রাখতে পারে না, তোর জন্মদিনে ছোটো মা নিয়ে এলো না এটা। 1 2 3 আর 4 র্যাবিটস। আরেকটা আছে মেমোরি গেম। ওর ব্রেন টেন কিছু নাই, আমার তো আরোই নাই। আমার মাথায় পুরো একদম গোবর ভরা, তো এই জন্য আমি এটা জীবনও খেলতে পারি নাই, জীবনেও না, জীবনেও খেলতে পারি নাই। আর এটা তো বন্ধুগণ, যেটা বলছিলাম, আমার মাথায় একদমই কিচ্ছু নাই, মানে মাথায় পুরো গোবর ভরা। তো আমি এটা একদম, দেখো আমি, তোমরা হয়তো পারতে পারো, আমি পারবো না। আর তোজো এও পারবে না, শুধু শুধু এটাকে কিনেছে, বলছে আমার মাথায় অনেক বুদ্ধি মা, এইটা আমাকে কিনে দাও, দেখবে কেমন সলভ করে দিই। তারপরে এনে শুধু এমন এমন করে ঘুরাইতেই থাকে, এমন এমন করে ঘুরাইতেই থাকে, শুধু ঘুরাইতেই থাকে, খেলার আর নাম নেই। তার মধ্যে দেখো এটা ফুটো করে দিয়েছে, এই যে মানে গড়াই তো খুব গড়িয়ে গড়িয়ে খাটের নিচে, সোফার নিচে, টেবিলের নিচে চলে যায়। আর এর সঙ্গে বল ছিল দুটো, এরকম করে সাজিয়ে বলগুলো মারতে হতো। খুব মজার গেম ছিল। ও যখন ছোটো ছিল একদম বসতে পারতো, তখন এরকম সাজিয়ে দিতাম, ও বল মারতো। আর ও যদি একটাও ফেলতে পারতো, আমরা সবাই মিলে হাততালি দিতাম, আমি, আমার বোন, মানে আমার হাজব্যান্ড, সবাই মানে ওকে ভীষণ আর কি ইয়ে করতাম, তুমি পেরেছো। তো এইটা দিগুলো দেখে সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল। কিন্তু কি করার আর নেই, দুটোই আছে। গাড়ি দেখো কি সুন্দর একটা বাইক, দেখেছো? আচ্ছা বাইকটা কি সুন্দর, এটা একদম ধুম বাইকের মতো দেখতে না বলো? এই বাইকটা এখনো, মানে বাইকটা প্রচুর হার্ডি, ওই জন্য বাইকটা কিচ্ছু হয়নি, এখনো ভালো আছে। পুলিশ গাড়ি কিন্তু, হ্যাঁ দেখো সাদা কালারের একটা পুলিশ গাড়ি, দেখো যেটার একটা চাকা নেই, একটা চাকা আছে। আবার এই পাশে একটা চাকা নেই, এই পাশে একটা চাকা আছে, মানে মোট 4টে চাকার পরিবর্তে 2টো চাকা আছে। গাড়িটা অলরেডি দেখতে পাচ্ছি এখানে পুরো ফাটিয়ে ফেলেছে, দেখো এখানে পুরো ফেটে গেছে। মানে এই গাড়িটা আমার ছোটো মামা আর ছোটো মামি একবার আমাদের ঘরে ঘুরতে এসেছিল, আসার সময় এটা তোজবাবুর জন্য নিয়ে এসেছিলো। তখন তোজবাবুর বয়স মাত্র 1 বছর, এই তো এখন 4 বছর হয়ে গেল। তবুও গাড়িটার মানে 4টে চাকার পরিবর্তে 2টো চাকা আছে, এটাই আমার কাছে অনেক, যে গাড়িটাও প্রচুর খেলে, এটা নিয়ে প্রচুর খেলে, কারণ পুলিশকেও ভীষণ ভালোবাসে। তো এই গাড়িটাও প্রচুর খেলেও যে এখন 4টে চাকার পরিবর্তে 2টো চাকা আছে, এটাই অনেক। চলো লাস্ট আরেকটা দেখাই পুলিশের গাড়ি, কি করেছি সেসব। এই দেখো আরেকটা পুলিশ কার, এই পুলিশ কারটা নিয়ে ও খুব খেলে, তবে ওইটা নিয়ে বেশি খেলতো। এখন বড় হয়ে গেছে তো, এখন একদম খেলার সময় নেই, পড়াশোনা করতে করতেই ওর দিন কেটে যাচ্ছে। তো এইটা একটা পুলিশ কার, এটা সব ভালো আছে। দেখো গাড়িটা কত সুন্দর না? এটা কেন বলো তো সব ভালো আছে, কারণ এই গাড়িটা এই কদিন আগে জন্মদিন হলো, তখন গিফট পেয়েছিল, ওই জন্যই গাড়িটা এখনো ভালো আছে। তবে এটা নিয়ে খেলে, কিন্তু যখনই সময় পায় তখনই খেলে। তবে এটার চাকাগুলো ভালো, দেখো পেছনের চাকাটা খুব সুন্দর, সে কি বলে ওগুলো লাগানো। গাড়িটা খুব হার্ডিও, এটা হাবিলদাররা যাবে, এটা বড় পুলিশরা যাবে। দেখো আরেকটা গাড়ি, এই গাড়িটাও তোমরা দেখেছো কদিন আগে। তোজবাবুর এই গাড়িটা এখনও যত্নে আছে, ভালো আছে, তার কারণ এখনও আমার জিম্মায় আছে। যেদিন আমার জিম্মা থেকে বেরিয়ে ওর জিম্মায় চলে যাবে, সেদিন এই গাড়িটা আর গাড়ি থাকবে না। এটা যে কিসে পরিণত হবে আমি জানি না, কারণ এর ভিতরে যে সিংহ আর হাতিটা আছে, ওইটাকে টেনে হিসেবে বের করার চেষ্টা করা হবে। মানে যদি এমনিভাবে না পারে, হয়তো এগুলো ভেঙে চুরে বের করবে। তাই এখনও পর্যন্ত এটা আমার জিম্মায় আছে, তাই এটা ভালো আছে। দেখো কত সুন্দর না গাড়িটা। সবার লাস্টে দেখো
এই দেখো একটা বড় গাড়ি, এই দেখো এই গাড়িটাও এইবারে বার্থডেতেও পেয়েছিল। এই গাড়িটা আমার জায়ের বাবা ওর জন্য এনেছিল। এত বড় গাড়ি যে তোজবাবু এর উপরে বসে আমাকে বলে মা ঠেলো, এর উপরে বসে এরকম পা দিয়ে ঘষে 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 গাড়িটা চালায়। এতটাই বড়, কিন্তু আমাদের ক্যামেরায় কতটা বড় দেখা যাচ্ছে আমি জানি না, গাড়িটা কিন্তু এমনিতে অনেকটাই বড়, দেখতেই পাচ্ছ। তো এই গাড়িটা মানে ভেতরে মানুষ বসাবে কম, এইখানটায় আমার ড্রাইভার বসবে, বসে এই পাশে একটা পা দিয়ে এবার গাড়িটাকে নিয়ে ঠেলবে, আবার আমাকে বলবে তুমি ঠেলো। দেখছো গাড়িটা, এটা এখনো ভালো আছে কারণ এটা অনেকটাই দামি আর ভীষণ হার্ডি গাড়িটা। মানে গাড়িটার উপর যে অত্যাচার হয়, গাড়িটা আশা করি কমা দামি হলে দুদিনও ঠিকতো না। গাড়িটা দামি বলে এখনো ভালো আছে, মানে যে অত্যাচার আমার তোজো করে এটার উপরে, সে কারণেই বলছে। মানে খেলনা গাড়ির উপর কে বসে ভাই, কে বসে? এ বসে। চলো আরেকটা লাস্ট আছে, ওটা দেখো, বুঝছো? এই মুখটা দেখো একটু, মুখের মধ্যে পেন দিয়ে দাগিয়ে কি করেছে। এই চুলগুলো এখনো ভালো আছে কারণ এটা আমি আশ্রাই, চুলগুলোকে মাঝে মাঝে আশ্রাই, জন্য চুলটা এখনো ভালো আছে। খেলে কিন্তু প্রচুর খেলে, ছেলে হলে কি হবে ডল দিয়েও খেলে। মানে এখনো তো ছোট, মেয়েদের ছেলেদের খেলনা তো কিছু বোঝে না, মানে পুতুল নিয়েও খেলে, রান্নাবাটি নিয়েও খেলে, গাড়ি নিয়েও খেলে, সব কিছু নিয়ে খেলে। এই ডলটা কেমন লাগলো বলো? এই ডলটাও কিন্তু তোজবাবুকে তোজের বউ দিয়েছে। আর কোনটা কি? আরেকটা দেখো, এবার তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো, সেটা হচ্ছে তোজবাবুর আইফোন। তোজবাবুর আইফোনটা দেখো একবার একটু, গুলু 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 গুলু। তোজবাবুর আইফোন দেখেছো? দেখো এটা তোজবাবু ওই আমাদের ফার্স্ট জানুয়ারির দিন পিকনিক হলো না, যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ওই পিকনিকের দিন গেমস হয়েছিল অনেক নিচে, ওই খেলাতে তোজবাবু এটা গিফট পেয়েছে, আইফোন গিফট পেয়েছে। তোমরা কখনো পেয়েছো কোনো খেলায় জিতে আইফোন? আমার তোজো পেয়েছে। কি বলে না, রিং মারতে হয়, অনেক দূরে থাকে, সেই রিং ফেলে ফেলে জিতলে তাকে গিফট দেবে, তাই তো? এই হচ্ছে সেই গিফটটা, দেখো। আর কিছু আছে? বুলু, আমার বুলু সোনা দেখো, আমার চুমা খায়, দেখো বুলু আমার চুমা খায়। এই বুলুটাও কিন্তু চোখ নেই, দেখো অন্ধ, চোখ নেই, বুলুটার চোখ নেই, বল না বাবা, বুলুটার চোখ নেই, তাও বুলু চুমা খায়। কত ভালোবাসি আমাকে, দেখো এর পাটা দেখো কত বড়, এই দেখো কত লম্বা, জানো বাবা, এ দেখো, দেখেছো? আমার পাশে ঘুমায়, আমাকে জড়িয়ে ধরে ঘুমায়। এ গরমকালে ভাল লাগে না, এরে আমার শীতকালে ভাল লাগে। দিল মেরে তু দিওয়ানা হে, পাগল হে मैंने माना है, पल पल आहे भरते कहने से क्यों डरता है, दिल मेरे तू दीवाना है, पागल है मैंने माना है, ला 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 ला। জানো তো বন্ধুরা, অনেক দিনের শখ ছিল এরকম একটা বড় টেডি হবে আমার, যাকে নিয়ে আমি ঘুমাবো, মানে শীতকালে একদম জড়িয়ে জাপটে কোলবালিশের মতো, মানে বিরাট শখ ছিল। কিন্তু যখন এই মালটাকে পেয়ে গেছি না, আর ভালো লাগে না এরা আমার, সত্যি। মানে যতদিন ছিল না ততদিন খুব শখ ছিল একটা এরকম বড় টেডি হবে। তারপরে তোমাদের দাদাভাই এটা নিয়ে এলো আমার জন্য, কিন্তু দুদিন খেলাধুলা করে এর সাথে আর এখন আর ভালো লাগে না এরে, বোঝা মনে হয় এই এত বড় টেডিটারে আমি কোথায় রাখবো, ঘরে জায়গা নাই। দুদিন পরে এই টেডি থাকবে, আমি কেন ঘর থেকে চলে গেলাম, এমন অবস্থা। চোখ নেই, অন্ধ, তাও কিন্তু চুমা দেবে। আচ্ছা তোদের তোমারটা চুমা দিই, দেখেছো? তোজোকেও চুমা দেয়, সবাইকে ভালোবাসে, ওই জন্য একে তাড়াতে পারছি না, ওই ঘরের এক কোণে রেখে দিয়েছি আর কি। চলো যাও। এ দেখো পিঙ্কির হাত নাই, পিঙ্কির হাত খুলে গেছে, তবে পিঙ্কির একটা চোখ আছে। হ্যাঁ দেখো পিঙ্কির একটা চোখ আছে, দেখেছো? এটা হচ্ছে আমাদের পিঙ্কি। এই পিঙ্কিকে তোজোর মামুনি তোজোকে গিফট করেছিল, দেখো। ইস দেখো না, কেউ লজ্জা। পিঙ্কিকে, এটা পিঙ্কিটা তোজবাবুর বলছে, লালু আমার, কিন্তু পিঙ্কিটা তোজবাবুর। হোলির সময় আমাদের ওই বাড়িতে মেলা হয়, কদিন পরে যাবো আমরা হোলিতে, তখন হোলির ভিডিওটা তোমাদের দেখাবো, তখন দেখতে পারবে। তো ওই হোলির মেলাতেই তোজবাবুর মামুনি তোজবাবুকে এটা গিফট করেছিল, আর সেটা নিয়ে তোজবাবু এত খেলতো, মানে পিঙ্কিকে মানে বিরাট অত্যাচার করেছে, বিরাট অত্যাচার। পিঙ্কিকে নিয়ে তোজো যা অত্যাচার করেছে বলেও আমি শেষ করতে পারবো না, সেই জন্য পিঙ্কির এই অবস্থা, পোত ফাটা করুন। টুপিটা খুলতে পারতাম, খুলে আমি মাথায় পরে ফেলতে পারতাম, কিন্তু টুপিটা করা না, তো টুপিটা আমার
আমার খুব পছন্দের, মানে যদি আমি একটু টুপিটা পরতে পারতাম খুব ভালো হতো। যাই হোক, সবাইকে যখন দেখিয়েছি পিঙ্কিকে কেন দেখাবো না, কারণ আমার আদরের একমাত্র বোন, সে আমার তোজোকে পিঙ্কিকে গিফট করেছিল। তখন আমরা এটাকে মানে মধ্যমগ্রামে নিয়ে এসে, এটা কেনা হয়েছিল বনগা থেকে, ভাবো। আমরা এটাকে মধ্যমগ্রামে নিয়ে এসে এর আমরা নাম দিয়েছি পিঙ্কি। তখন থেকে তোজো পিঙ্কিকে নিয়ে খুব খেলতো, শুধু একা খেলতো না, আমার ঘরে যে আসতো বেড়াতে সেও পিঙ্কিকে নিয়ে খুব খেলতো, কারণ পিঙ্কি এতটাই সফট আর এতটাই কিউট। শুধুমাত্র চোখটা উপরে নিছে এই অসভ্য ছেলেটা, চোখটাকে উপরে নিয়ে নিচে, কোথায় নিচে জানি না, তবে একটা চোখ আছে। তাই পিঙ্কি আমাদের খুব কিউট। গরুর এই পাশ নাই, এই পাশ আছে গরুটা। আরেকটা দেখো উট, এটা কদিন আগে তোদের বাবা নিয়ে এসে দেখো একটা ছাগল, আরও ছিল অনেক কিছু, সিংহ, হাতি, সব কোথায় কে জানে, কোথায় সেগুলো দেখছো, জানে না। দেখো এইরকম মোট 6টা ছিল সেট, আমি এই দুটো পেলাম তাই এই দুটো দেখালাম, কি কিউট দেখেছো। আর একটা জিনিস দেখাবো, দাঁড়াও। এই বাসিটা কে দিয়েছে বলো? অন্য সেই দিয়াবাড়ি বম, আমার ঠাম্মা। ও যখন বাসিটা নেওয়ার জন্য খুব বায়না করছিল, তারপর ও ঠাম্মা ওকে দিয়ে দিয়েছে বাসিটা। ও নিয়ে চলে আসছে, প্রথম 2 দিন বাজায়, এখন আর বাজায় না। এখন এটা খেলনার ব্যাগে পড়ে থাকে, এক কোনায় পড়ে থাকে অসহায়ের মতো। এটা বাজে না, এটা খারাপ হয়ে গেছে, কারণ এটা ফেটে গেছে। এটা এখন ভালো আছে। আর এটাও বাজে না, এটা হচ্ছে তোজবাবুর তোজবাবুকে গিফট করছিল। এইরকম ছোট ছোট অনেকগুলো খেলনা, একটা না, 2টো প্যাকেট ওকে কিনে দেওয়া হয়েছিল, কিন্তু একটাও যত্নে নেই, সব এইরকমভাবে পড়ে আছে। সব এইগুলো এখন গোছাতে হবে, দেখতে পাচ্ছ সব ছড়ানো ছিটানো বালতিতে। ওই যে দেখতে পাচ্ছ এক বালতি, ওই যে নিচে একটা পড়ে আছে, আর এই যে খাটের অবস্থা পুরো খারাপ। এখন এই সবগুলোকে গোছাতে হবে। বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ কি আমাদের আর কোনো খেলনা নেই, তাই তোমাদেরকে আর কিছুই দেখানোর নেই। এইটুকুই ছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। যারা এখনও পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখেছো আর আমার সঙ্গে আছো, তাদেরকে আমার মন থেকে অসংখ্য ভালোবাসা দিদা বাবা, আর অসংখ্য হামি। আর যারা স্কিপ করে দেখেছো তারা প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখলে আমার খুব ভালো লাগতো। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আর কোনো ব্লগ ভিডিও দিইনি, আশা করি তোমাদের ভিডিওটা খুব এনজয় করেছো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর খুব ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও বন্ধুদের সাথে। তাহলে দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল অন্য ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সঙ্গে থাকবে। দেখো এখন আমার অনেক কাজ বেড়ে গেল, এইগুলো সমস্তটা গোছাতে হবে। ওই দেখো এগুলো এখন সমস্তটা গোছাতে হবে, তারপরেই কিন্তু অন্য কাজ। তো টাটা, টাটা বলো।